বিদুরের জন্ম বিবরণ এবং ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুরের বিবাহ। জন্মেজয় বলে, মুনি কহ বিবরণ, যমাসি জন্ম নিল কিসেরও কারণ। মুনি বলে, মান্ডব্য নামেতে মুনিবর, সত্যবন্ত যশবন্ত ধর্মেতে তৎপর। জন্মাবধি তপ করে বৃক্ষমূলে বসি, ঊর্ধ্ববাহু মৌনব্রত সদা উপবাসী। হেনমতে চিরকাল আছে মুনিবর, দৈবে একদিন তথা নগর ভিতর। চুরি করি নগরেতে চোরগণ যায়, নগর রক্ষক তার পাছে পাছে ধায়। পলাইতে নাহি পারে যত চোরগণ, মুনির আশ্রমে প্রবেশ হয় সর্বজন। তার পাছে আসে যত রাজচরগণ, মুনিরে দেখিয়া জিজ্ঞাসিল ততক্ষণ। এই পথে অগ্রে অগ্রে চোরগণ এলো, দেখিয়াছ মহাশয় কোন পথে গেল। কিছু না বলিল মুনি ছিল মৌন ব্রতে, হেনকালে দ্রব্য দেখে সেই আশ্রমেতে। ভ্রমিতে ভ্রমিতে তথা দেখে চোরগণ, চোরগণে দেখি তবে করিল বন্ধন। সেনাপতি তবে মনে করিল বিচার, ভাবিল সকল কর্ম এই বামনার। লোকে ভাণ্ডাইতে করে তপেরও আরম্ভ, ইহারে বন্ধন করো না করো বিলম্ব। চোরগণ সহিত বান্ধিয়া নিল তারে, চোর ধরিলাম বলি জানায় রাজারে। রাজা আজ্ঞা দিল শুলে দেহ সর্বজনে, নগর বাহিরে শুলে দিল ততক্ষণে। মান্ডব্যেরে শুলে দিল চোরের সহিতে, চিরদিন আছে মুনি বসিয়া শুলেতে। একদিন মুনিগণ দেখিল তাহারে, দেখিয়া পরম চিন্তা হইল সবাকারে। মুনিগণ মিলিত বেশে শুল ধরিল, অনেক যতনে উপাড়িতে না পারিল। জিজ্ঞাসিল মুনিগণ মান্ডব্যের প্রতি, কোন পাপে মুনি তব এতেক দুর্গতি। মান্ডব্য বলিল, আমি বহু পাপকারী, কোন পাপে হেন শাস্তি বলিতে না পারি। মুনিগণ কথা তবে শুনিল ভূপতি, শুলেতে আছয় মুনি রাজা ভীত অতি। সকুটুম্ব সহ রাজা আসে শীঘ্র গতি, অশেষ বিশেষ মুনি বরে করে স্তুতি। রাজা তারে নানাবিধ করিল বিনয়, দয়া করি মুনিরাজ হইল সদয়। তবে নরপতি সেই শূল উপাড়িল, মুনি অঙ্গ হইতে শূল কাড়িতে লাগিল। অনেক যতনে শূল নহিল বাহির, দেখিয়া বিস্ময় চিত্ত হইল নৃপতির। বাহিরে যতেক ছিল কাটিয়া ফেলিল, ভিতরে যে কিছু ছিল ভিতরে রহিল। তথাপিও দুঃখ মনে নাহিক মুনির, নাহিক বেদনা চিত্তে প্রফুল্ল শরীর। মুনি গর্ভে শূল রহে দেখি যত লোকে, সেই হইতে মান্ডব্য নাম তার রাখে। একদিন মুনিবর ভাবিল অন্তরে, কোন পাপে ধর্ম শাস্তি দিলেন আমারে। তবে মুনিবর গেল ধর্মেরও সদন, কহিল তাহারে সব নিজ বিবরণ। কহ ধর্মরাজ মোরে কারণ ইহার, কোন দোষে হেন শাস্তি করিলা আমার। ধর্মরাজ বলে, তুমি বালক বয়সে, বালক সহিত ছিলা বাল্য ক্রীড়া রসে। একদিন তুমি ক্ষুদ্র পতঙ্গ ধরিলা, ঈশিকাতে তার গুজ্জে তুমি শূল দিলা। এত শুনি মহাক্রোধে বলে তপোধন, মম তপ বল আমি দেখাই এখন। অল্প দোষে হেন শাস্তি এ তব বিচার, তাহাতে বালক বুদ্ধি কি জ্ঞান আমার। বাল্যকালে অল্প দোষে এ দণ্ড তোমার, এমত করিলে তবে মজিবে সংসার। 5 বর্ষ পর্যন্ত যতেক করে পাপ, তোমার সদনে তার নাহিক সন্তাপ। এই হেতু নরলোকে শূদ্রজনী মাঝ, অবশ্য লোভিবে জন্ম শুনো ধর্মরাজ। এত বলি মুনিরাজ চলিল আশ্রম, তার সাপে শূদ্রজনী পাইলেক জম। পরম পণ্ডিত বুদ্ধি ধর্মের আচার, কুরুতে বিদুর রূপে জম অবতার। হেনমতে কুরু বংশে 3 পুত্র হইল, অহর্নিশি নানা দান নানা যজ্ঞ কইল। 3 পুত্রে ভীষ্মবীর করিল পালন, নানা অস্ত্র শস্ত্র বিদ্যা করান পঠন। কতদিনে দেখি সবে যৌবন সময়,
বিবাহ কারণে চিনতে গঙ্গারও তনয়। যদুবংশে সুবল নামেতে নৃপপতি, গান্ধারী নামেতে কন্যা তাহারও নন্দিনী। ভগবানে আরাধিয়া পায় কন্যা বর, 100 পুত্র হবে মহাবলধর। বার্তা পেয়ে ভীষ্ম বীর দূত পাঠাইল, সুবল রাজারে দূত সকল কহিল। বিচিত্র বীর্যের পুত্র ধৃতরাষ্ট্র নাম, কুরুতে বিখ্যাত বীর রূপে অনুপম। তার হেতু বরিবারে তোমার কুমারী, ভীষ্মবীর পাঠাইল মোরে শীঘ্র করি। শুনিয়া গান্ধার রাজা ভাবে মনে মনে, কুরুকুল মহাবংশ বিখ্যাত ভুবনে। সকল সম্পন্ন দেখি অন্ধমাত্র বর, না দিলে বিরস হবে ভীষ্ম কুরুবর। হস্তি হয় রথ রত্ন সকটে পুরিয়া, দাস দাসী গো মহিষ বিপুল করিয়া। শকুনির সঙ্গে দিল অনেক ব্রাহ্মণ, চতুর্দলে কন্যা দিল করিয়া সাজন। গান্ধারী শুনিল অন্ধ বরে সমর্পিল, আপন কুকর্ম ভাবি চিত্তে ক্ষমা দিল। শুক্ল পট্ট বস্ত্র দেবী শতপুরু করি, আপন নয়ন দয় বাঁধিল সুন্দরী। পতিপ্রীতি হেতু সতী মুদিল নয়ন, পতিব্রতা গান্ধারী সে জগতে ঘোষণ। শকুনি চলিল সেই ভগিনী সংহতি, হস্তিনা নগরে উত্তরিল শীঘ্র গতি। ধৃতরাষ্ট্রে সমর্পিল ভগিনী রতন, নানা রত্ন অলঙ্কার করিয়া ভূষণ। হস্তি অশ্ব রথ রত্ন করি বহু দান, শকুনি আপন দেশে করিল পয়ান। জ্যেষ্ঠের বিবাহ দিয়া গঙ্গার নন্দন, পাণ্ডুর বিবাহ হেতু সচিন্তিত মন। সুর নামে যাদব কৃষ্ণের পিতামহ, কুন্তি ভোজ নৃপতিরে বড় অনুগ্রহ। পিতৃবশ পুত্র কুন্তে অপুত্রক দেখি, পালিবারে দিল কন্যা পৃথা শশীমুখী। পৃথারে আনিয়া বলে কুন্তি নরপতি, অতিথি শুশ্রূষা তুমি করো গুণবতী। পিতৃ আজ্ঞা পেয়ে কন্যা পূজে অতিথিরে, কতকাল দুর্বাসা আইল সেই ঘরে। মুনিরাজে দেখি কন্যা পাদ্য অর্ঘ্য দিল, আপনার হস্তে 2 পদ প্রক্ষালিল। করজোর করি কুন্তি মুনি আগে রয়, দেখিয়া সন্তুষ্ট হইল মুনি মহাশয়। তুষ্ট হইয়া বলিল দুর্বাসা মহামুনি, এক মন্ত্র দিব তোমা লহ সুবদনী। মন্ত্র জপি যেই দেবে করিবা স্মরণ, তোমার অগ্রেতে সেই আসিবে তখন। এত বলি মন্ত্র দিয়া গেল মুনি বর, মন্ত্র পেয়ে কুন্তি দেবী হরিষ অন্তর। পরীক্ষা করিতে মন্ত্র ভোজের নন্দিনী, মন্ত্র জপি স্মরণ করিল দিনমণি। কুন্তির স্মরণে তথা আসে দিনকর, সূর্য দেখি কুন্তি হইল বিরস অন্তর। করজোর করি কুন্তি প্রণাম করিল, সবিনয়ে কুন্তি দেবী বলিতে লাগিল। দুর্বাসার মন্ত্র আমি পরীক্ষা কারণ, শেষ না গনিয়া করি তোমারে স্মরণ। অপরাধ করিলাম অজ্ঞান মোহিত, বামা জাতি সদা দোষী ক্ষমিতে উচিত। সূর্য বলে ব্যর্থ নহে মুনির বচন, ব্যর্থ নহে কন্যা কভু মম আগমন। প্রথম লইয়া মন্ত্র আমারে ডাকিলে, তোর মন্ত্র ব্যর্থ হবে আমানা ভজিলে। কুন্তি বলে কন্যা আমি শৈশব বয়সে, করিলে কুৎসিত কর্ম লোপে অপযশে। দিনকর বলে ভয় না করিহ মনে, মোর হেতু তোর দোষ নহিবে ভুবনে। প্রবোধিয়া কুন্তিকে সে অনেক প্রকার, বর দিয়া গেল সূর্য ভুঞ্জিয়া শৃঙ্গার। তার বীর্যে গর্ভে এক হইল নন্দন, জন্ম হইতে অক্ষয় কবচ বিভূষণ। লোকে খ্যাত হবে বলি হইল বিরস, কুলেতে কলঙ্ক কর্ম লোপে অপযশ। এতেক চিন্তিয়া কুন্তি পুত্র লইয়া কোলে, তাম্রকুণ্ডে করি ভাসাইয়া দিল জলে। এক সুত সদা করে যমুনায় স্নান, ভাসি যায় তাম্রকুণ্ড দেখি বিদ্যমান। ধরিয়া আনিয়া দেখে সুন্দর কুমার, আনন্দে লইয়া গেল গৃহে আপনার। রাধা নামে ভার্যা তার পরমা সুন্দরী, অপুত্র আছিল পালিল পুত্র করি। বসু সেন নাম করি থুইল তাহার,
দিনে দিনে বাড়ে যেন চন্দ্রেরও আকার। সর্বশাস্ত্রে বিশারদ হইল মহাবীর, অহর্নিশি আরাধনা করো এ মিহির। জিতেন্দ্রীয় মহাবীর প্রতে অনুরত, ব্রাহ্মণের দান বীর দেয় অনুব্রত। যেই যাহা চায় দিতে নাহি করে আন, প্রাণ কেহ নাহি চায় তেই রহে প্রাণ। তাহারে দেখিয়া সাধু দেব পুরন্দর, পুত্র হিতে মায়ায় ব্রাহ্মণ কলেবর। কুণ্ডল কবচ দান মাগিল তাহারে, সেই ক্ষণে অঙ্গ কাটি দিল পুরন্দরে। তীক্ষ্ণ খুঁড়ে কাটি দিল অঙ্গ আপনার, সেই হইতে কর্ম নামে ঘোষয় সংসার। সন্তুষ্ট হইয়া ইন্দ্র বলে লহ বর, একাগ্নি মাগিয়া নিল কর্ণ ধনুর্ধর। একাগ্নি নামেতে অস্ত্র জানে ত্রিভুবন, যাহারে প্রহারে তার অবশ্য মরণ। কর্ণ নাম দিয়া ইন্দ্র গেল নিজপুর, সেই হইতে হইল কর্ণ ঘোষে তিনপুর। কর্ণ নাম দিয়া ইন্দ্র গেল নিজপুর, সেই হইতে হইল কর্ণ ঘোষে তিনপুর। কুন্তি ভোজ নন্দিনী আছিল পিত্রালয়ে, স্বয়ংবর করিল সে যৌবন সময়ে। নিমন্ত্রিয়া আনাইল যত রাজগণে, আইল সকল রাজা তার নিমন্ত্রণে। বসিল সকল রাজা যার যেই স্থান, মধ্যেতে বসিলা পাণ্ডু ইন্দ্রেরও সমান। গ্রহগণ মধ্যে যেন শোভে দিল কর, পাণ্ডুতে যে আচ্ছা দিল যত নরবর। পাণ্ডুরে দেখিয়া কুন্তি উল্লাসিত মন, গলে মাল্য দিয়া তারে করিল বরণ। ভোজরাজ পাণ্ডুর করিল সুসম্মান, কুন্তিরে লইয়া পাণ্ডু আইল নিজ স্থান। পুরন্দর কোলে যেন পুলমানন্দিনী, রজনীপতির কোলে শোভিতা রোহিণী। হস্তিনা নগরে লোক হইল হরষিত, স্থানে স্থানে নগরে হইল নৃত্য গীত। তবে কতদিনে ভীষ্ম বিচারিয়া মনে, বংশ বৃদ্ধি হেতু আর বিবাহ কারণে। শল্য নামে রাজা আছে মদ্রের ঈশ্বর, পৃথিবীতে বিখ্যাত অতুল গুণধর। তাহার ভগিনী আছে পরমা সুন্দরী, বার্তা পেয়ে গেল ভীষ্ম তাহারও নগরী। শল্য রাজা শুনিল সে ভীষ্মের আগমন, অগ্রসরী নিজ গৃহে লইল ততক্ষণ। বিধিমতে গঙ্গাপুত্রে পূজিল তখন, জিজ্ঞাসিল কোন কার্যে হেথা আগমন। ভীষ্ম বলে, তুমি রাজা বিখ্যাত সংসার, বন্ধু করিবারে ইচ্ছা হইয়াছে আমার। তোমার ভগিনী আছে কহে সর্বজন, ভ্রাতার নন্দনে মম করহ অর্পণ। হাসিয়া বলেন শল্য বিধি মিলাইল, কে জানে এমত ভাগ্য আমার যে ছিল। একমাত্র নিবেদন আছয়ে আমার, পূর্বাপর আছয়ে আমার কুলাচার। ঠেলিতে না পারি কইল পিতামহ পিতা, তোমারে কহিতে যোগ্য নহে সেই কথা। শল্যের বচনে ভীষ্ম বুঝিল কারণ, কুলধর্ম রক্ষা হেতু কর্তব্য যতন। ইন্দ্র প্রতি প্রজাপতি বলিল বচন, দোষ কর্ম কুলধর্ম না করি লঙ্ঘন। আপনার কুলধর্ম করিবে পালন, নাহিকো তাহাতে দোষ বেদেরও বচন। এত বলি ভীষ্ম দিল অমূল্য রতন। 7 কুম্ভ পূর্ণ করি দিলেন কাঞ্চন, অশ্বরথ গজ দিল বিচিত্র বসন। ধন লাভে প্রীতি হইল মদ্রেরও নন্দন। নানা রত্নে ভূষিয়া ভগিনী আনি দিল, মাদ্রি লইয়া ভীষ্মদেব নিজ দেশে গেল। পাণ্ডুর বিবাহে মহা উৎসব করিল, দেখিয়া মাদ্রির রূপ পাণ্ডু হৃষ্ট হইল। যুগল বনিতা পাণ্ডু দেখিয়া সমান, দুই ভার্যা সমভাব নাহি ভেদ জ্ঞান। তবে পাণ্ডু কতদিনে সবার অগ্রেতে, প্রতিজ্ঞা করিল দিগ্বিজয় করিতে। পদাতি রথাস্য গজ চতুরঙ্গ দলে, সাজিয়া পশ্চিম দিকে চলে মহাবলে। দশার্ণ দেশের রাজা পূর্ব অপরাধী, তাহারে চিনিয়া পায় বহু রত্ননিধি। মগধ রাজ্যেতে যিনি মদ্ররথ রাজা, মিথিলা ঈশ্বর কাশী খণ্ড মহাতেজা। যমদগ্নি সমতেজ পাণ্ডু মহামতি, একে একে জিনিল সকল নরপতি। তবে তো সকল রাজা একত্র হইয়া, পাণ্ডুর সহিত যুদ্ধ করিল আসিয়া।
না পারিয়া ভঙ্গ দিল যত নৃপবর, পাণ্ডুকে পূজিয়া সবে দেয় রাজকর। হস্তি ঘোড়া রথ গাভী বিবিধ রতন, উট খড় মেষ অজ না যায় কথন। রাজগণ যিনি পাণ্ডু লয়ে রাজকর, আপনার রাজ্যে গেল হস্তিনা নগর। পাণ্ডুর মহিমা যশে পৃথিবী পুরিল, পূর্বেতে ভরত রাজা যে কর্ম করিল। পাণ্ডু প্রতি বড় প্রীতি গঙ্গার নন্দন, আশীর্বাদ করি করে মস্তক চুম্বন। তবে একে একে পাণ্ডু সবারে বন্দিল, যতেক আনিল দ্রব্য ধৃতরাষ্ট্রে দিল। ধন পেয়ে ধৃতরাষ্ট্র করিল সম্মান, নানা রত্ন লইয়া করিল বহুদান। অশ্বমেধ যজ্ঞ বহু ধৃতরাষ্ট্র কইল, হস্তি হয় গাভী স্বর্ণ ভূমি দান দিল। ধৃতরাষ্ট্রে দিয়া পাণ্ডু রাজ্য অধিকার, মৃগয়াতে রত সদা বনেতে বিহার। কুন্তি মাদ্রি সহ রাজা সদা থাকে বনে, যথা থাকে তথা যেন হস্তিনা ভুবনে। তবে কতদিনে ভীষ্ম বিদুর কারণ, সুদেব রাজার কন্যা করিল বরণ। রূপেতে নিন্দিত যত স্বর্গবিদ্যা ধরি, সুদেব রাজার কন্যা নামে পরাশরী। মহাভারতের কথা অমৃত অর্ণবে, পাঁচালী প্রবন্ধে কয় কাশীরাম দেবে।